কুষ্টিয়ার জগতি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। 1862 সালে ব্রিটিশ আমলে তৈরি 160 বছর বয়সী রেল স্টেশনটি এখন প্রায় বিলুপ্তির পথে। সংস্কারের অভাবে জরাজীর্ণ রেল স্টেশনে দুটি লোকাল ট্রেন ছাড়া আর থামে না কোনো ট্রেন। যে স্টেশন জুড়ে থাকতো মানুষের ব্যস্ততা, জ্বলেছে চকচকে আলো, সেখানে এখন ভুতুড়ে পরিবেশ। পরিত্যক্ত দ্বিতল ভবনটি একসময়ের বিখ্যাত জগতি রেল স্টেশন। ভবনে ফাটল ধরায় উপরতলাতে যাওয়া নিষেধ, ভেঙে পড়েছে ওয়েটিং রুম আর ক্ষয়ে গেছে প্ল্যাটফর্ম। 1984 সালেও যেখানে 26 জন কর্মকর্তা ছিল, এখন সেখানে মাত্র একজন কর্মকর্তা পাহারা দিয়ে রেখেছেন স্টেশনটি। দূর থেকে দেখতে বেশ আকর্ষণীয় দেশের প্রথম রেল স্টেশন জগতি, কিন্তু কাছে গেলে একেবারে জরাজীর্ণ এর 160 বছরের পুরনো স্থাপনাগুলো। ইট, পলেস্তারা জানালা দরজা, আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, মুছে গেছে ট্রেন আসা যাওয়ার সময়সূচি। পোড়াদাহ, গোয়ালন্দ, টুঙ্গিপাড়া রুটে এখন দিনে 10 বার ট্রেন আসা যাওয়া করলেও জগতিতে থামে মাত্র দুটি। স্টিম ইঞ্জিনে পানি দেওয়ার বিশাল ট্যাঙ্কি জগতি স্টেশনে এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হিসেবে। বিশিষ্টজনরা বলছেন, অন্য কোনো দেশ হলে ইতিহাসের অংশ হিসেবে এই জগতি রেল স্টেশনকে ঐতিহাসিক স্থানে রূপ দিত। এদিকে দেশের প্রথম রেল স্টেশনের গুরুত্ব হারানোর পেছনে সরকারের উদ্যোগ না নেওয়াকে দায়ী করছেন কেউ কেউ। সঠিক সময়ে উন্নয়নের উদ্যোগ নেওয়া হলে কুষ্টিয়া শহরটি হয়তো গড়ে উঠত জগতিকে কেন্দ্র করে। দেশের প্রথম রেল স্টেশন নিয়ে আবেগ আছে স্থানীয়দের। তারা বলছেন, সময় এখনো ফুরিয়ে যায়নি। সরকারের যথাযথ উদ্যোগই পারে স্টেশনটি সংস্কার ও সংরক্ষণ করতে।